নাম্বার 10 connector. The rapid growth of population must be controlled. জনসংখ্যা যে বৃদ্ধি এটা যদি আমরা নিয়ন্ত্রণ করতে না পারি তাহলে সেক্ষেত্রে কি হবে? আদারওয়াইজ অথবা অর লিখতে পারি। অর অথবা আদারওয়াইজ লিখতে পারি আমরা। আদারওয়াইজ অন্যথায় all source of action সকল পদক্ষেপ to solve food problem will fail মানে সকল উন্নয়নের যে পদক্ষেপগুলো সেগুলো কি হবে? ব্যর্থ হবে। Again, we have to increase our food production. আমাদের খাদ্য উৎপাদন বাড়াতে হবে very rapidly দ্রুতভাবে। We may mostly আমরা বেশিরভাগ solve our food problem আমাদের খাদ্য সমস্যার সমাধান করতে পেরেছি by changing our food habit dash for example মানে উদাহরণস্বরূপ we can take potato আমরা গোলালু খেতে পারি for example বা for instance for example উদাহরণস্বরূপ আমরা কি করতে পারি পটেটো খেতে পারি আলু খেতে পারি instead of rice ভাতের পরিবর্তে আমরা আলু খেতে পারি আচ্ছা এরপরে আসো dash it is high time এখানে আমরা so দিতে পারি so it is high time therefore দিতে পারি so it is high time we changed our eating habit আচ্ছা এটাই উপযুক্ত সময় আমাদের খাদ্যাভ্যাসকে পরিবর্তন করার আমরা এখানে এরপরে moreover বা beside দিতে পারি beside knowledge of nutritive value of food can help to solve our food problem to a great extent মানে ব্যাপক পরিসরে তাহলে আমরা লাস্টে দিতে পারি moreover বা আরো দিতে পারি এখানে moreover বা beside দিতে পারি তাহলে মোর আচ্ছা বিসাইড যেকোনো একটা দেওয়া যাবে বিসাইডস বিসাইডস নিউট্রিটিভ ভ্যালু মানে খাদ্য গুণ সম্পর্কে আমাদের যে জ্ঞান এটা আমাদের জানতে হবে যাতে করে আমরা কি করতে পারবো খাদ্য সমস্যা সমাধান করতে পারবো কারণ সবসময় আমরা কি করি মানে মাছ মাংস খেতে পছন্দ করি শাকসবজি এগুলো খেতে চাই না সো যদি খাদ্য গুণ সম্পর্কে জ্ঞান থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের খাদ্য সমস্যা সমাধান অনেকটা সহায়ক হবে